হ্যাঁ বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো চায়না হোন্ডা মেশিন ফিটিং দেখাবো। বন্ধুরা চলো তোমাদের দেখাই মেশিনের ফিটিং কীভাবে করতে হয়, কীভাবে কোনটা লাগাতে হয়, এইসব জিনিসগুলো দেখাবো। তা আমি গগনারটা আগে লাগিয়ে নিয়েছি। আর বন্ধুরা আর একটা জিনিস দেখাতে একটু ভুল হয়ে গেছে, কারণ পিস্টনটা আগে পরে নিয়েছি, সেই ক্যামেরাটা করেছিলাম, তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, একটু মিস্টেক হয়ে গেছে। তাহলে জিনিসটা দেখতে লাগো। আমি কেনাংটা ভরে দিলাম। এরপর তোমার পিস্টনটা ঠুকে কানেক্টিং রডটা লাগাবো। এগুলো সবই নতুন আমি লাগিয়েছি। ক্রাঙ্ক কানেক্টিং রড, ক্রাঙ্কটা পালিশ করা যায়। তো সব লেদ থেকে আমি পালিশ করে নিয়ে এসেছি। ক্রাঙ্ক, সিলিন্ডার, হেড, ওগুলো সব পালিশ করে নিয়ে এসেছি। শুধু তোমার ফিটিং করাটাই শুধু বাকি আছে। তা তোমাদের আজকে হোন্ডা মেশিন ফিটিংটা দেখাচ্ছি। দেখো, ঘরে বসেও কাজটা করতে পারবে। ঘরে বসে কাজ করতে পারবে না, দেখে একটু আইডিয়া হতে পারে তোমাদের। এইগুলো হচ্ছে পুশ রড বলে, দুটো লাগবে ওখানে পুশ রড। আর এটা হচ্ছে বন্ধুরা যে ক্যাম শ্যাপ বলে এটাকে, ক্যাম বিয়ারিং। তো ক্যাম বিয়ারিংটা, এই যে জিনিসটা লাগানো আছে লোহার, যে জিনিসটা আমি দেখালাম, এই জিনিসটা হচ্ছে গিয়ে কম্প্রেসারটাকে ডাউন করে। কম্প্রেসারটাকে ডাউন করা কাজ এটা। অনেক ক্ষেত্রে দেখা গেল প্রবলেম হয়, মেশিনে ব্যাক মারে। তো কম্প্রেসার যেটা তোমার ক্যাম বিয়ারিংটার সাথে যেটা লাগানো আছে স্প্রিং দিয়ে, কম্প্রেসার ডাউন করার জন্য, ওইটা স্প্রিংটা ভেঙে গেলে প্রচণ্ড আরে ব্যাক মারে এই মেশিনগুলোতে। ব্যাক মারলে হাতে লাগে, ব্যাকে উল্টো পাকে স্টার্ট নিয়ে নেয়, এই সমস্যাগুলো আসে। চলো দেখতে লাগো বন্ধুরা। যদি ভিডিওটা দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করছো না কোনো ভিডিওতে আমার। ভাইকে একটা সাবস্ক্রাইব করো, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো, প্রচুর টাইম লাগে, এর পিছনে প্রচুর টাইম লাগে। তোমাদের দেখানোর জন্যই তো এত কিছু করা। একটা করে সাবস্ক্রাইব অন্তপক্ষে করে দিও, তাতে আরও তোমাদের নেক্সট ভিডিও আমি দেখাতে পারি। বিয়ারিংগুলো নতুন লাগিয়েছিলাম, মোবিল দিয়ে লাগাবে বিয়ারিংগুলো। কারণ ফার্স্ট স্টার্ট যখন দেওয়া হয় তখন ওই মুহূর্তে তো মোবিল ওঠে না, যার কারণে মোবিলটা দেওয়া হয়। আর বন্ধুরা অয়েল সিলগুলো খুলে নেবে, পরে লাগাবে অয়েল সিলগুলো। ইঞ্জিন ফিটিং করে দেওয়ার পরে তারপরে অয়েল সিলগুলো লাগাবে। কারণ আগে অয়েল সিলগুলো লাগালে চেম্বার ঢোকানোর সময় তোমার অয়েল সিলটা উল্টেই যায় অনেক কারণে। লাস্ট পজিশনে তোমার অয়েল সিলটা লাগালে পরে জিনিসটা ইজি থাকে, ভালো থাকে, অয়েল সিলটা নষ্ট হয় না। অয়েল সিলটা এবার নাটগুলো লাগিয়ে দিচ্ছি। নাটগুলো লাগানোর পরে হেড লাগাবো।
বন্ধুরা ফিটিং করার পরে একবার ঘুরিয়ে দেখে নেবে, একটু জাম থাকবে, টাইটে টাইটে ঘুরবে নতুন যখনই মালগুলো লাগাবে, অসুবিধা নেই। এই সকেটগুলো অবশ্যই লাগাবে, সকেটগুলো না লাগালে হেডটা ইজিভাবে ফিটিং হয় না। সকেটগুলো লাগানো থাকলে। আর গ্যাস কিট বন্ধুরা যখনই মেশিন খুলবে গ্যাস কিট চেঞ্জ করবে, গ্যাস কিট চেঞ্জ না করলেই পরে গ্যাস কিট থেকে লিক করবে, তেল লিক করবে, সব লিক হবে, দেখতে ভালো লাগবে না জিনিসটা। চলবে ঠিকই, এই মেশিনগুলো ফিটিং করাটা এমন কোনো সহজই, বেশি অতটা ইয়ে লাগে না, শিখতে হয় না, দেখে দেখেও ফিটিং করতে পারবে, খুবই ইজি এই মেশিনগুলো কাজ করা। তারপরে গগননাটের রড দুখানা থাকে, নিচে ভেতর দিকে দুটো থাকে ক্যামসাপের এখানে, আর এই এদিক দিকে দুটো থাকে। দুটো নাটটা গগননাটগুলো একটু ভালো করে পরিয়ে দেখে নেবেন, কেন ভেতরে অনেক সময় ওর খাপে খাপে বসে না, না বসলে পরে তখন অসুবিধে। তারপরে আমি ট্যাপিগুলো লাগিয়ে দেবো। অনেক বন্ধুরা কি করে যে ভাল্বের দিকে একটা টুপি থাকে, ছোটো বড় লোহার টুপি, ওইটা ভুলে যায় কোন দিকে থাকে। বন্ধুরা ওই টুপিটা থাকে হচ্ছে কি সবসময় জন্য বলে দিই, সাইলেন্সারের যে দিকটা থাকবে সাইলেন্সার সেদিকের ভাল্বটাতে ওই টুপিটা থাকবে, টুপিটা সাইলেন্সারের ভাল্বের দিকে থাকে, তেলের ভাল্বের দিকে থাকবে না ওইটা। বন্ধুরা এর ট্যাপিকগুলো একটু লুজ করে রাখবে, বেশি টাইট করবে না, কেননা বেশি টাইট করলে পরে মোটর সাইকেলের মতো যেরকম ট্যাপিক অ্যাডজাস্ট হয় সেরকম টাইটটাতে চলে না, তোমার একটু লুজ থাকে। আর বেশি লুজ রাখবেন না, রাখলে পরে আবার এর ব্যাক মারার চান্স থাকে বেশি, প্রচণ্ড হারে ব্যাক মারে। আর এই তোমার হোন্ডা মেশিনের যে ট্যাপিক লুজ থাকলে, কোনো একটা ট্যাপিক লুজ থাকলে ব্যাকের সমস্যা আসে, এই সমস্যাটাও থাকে। যদি কোনো মেশিনে ব্যাক মারে, ব্যাকে স্টার্ট করতে গেলে ব্যাক মারে, সেই সব মেশিনগুলো ট্যাপিকটা ফুল অ্যাডজাস্ট করলে এইসব প্রবলেম চলে যায়। হ্যাঁ বন্ধুরা, যে কার্বোরেটরের দিকে যে প্যাকিংগুলো থাকে এগুলো ভালো করে তুলবে, না হলে কিন্তু অনেক সমস্যা। তোমার একটু লিকেজ থাকলে তোমার ঠিক মতো স্টার্ট হবে না, স্টার্টে প্রবলেম হবে, চোখ ঠেলে দেওয়ার পরে বন্ধ হয়ে যাবে। মেশিনে যখনই জলটা লোড পড়বে তখনও বন্ধ হয়ে যাওয়ার চান্স থাকে, এই সমস্যাগুলো আসে। প্যাকিংটা ভালো করে ছাড়াবে, এরকম সমস্যা আমি পড়েছি, যার কোনো তোমাদের বলছি এটা। এরপরে কার্বোরেটর লাগাবো, কার্বোরেটরের সাথে আগে থাকতে তোমাকে রড লাগিয়ে নিতে হবে। আমি আজ এটা টেস্ট করে দেখছি প্যাকিংটা ঠিকঠাক বসেছে কিনা। এর সাথে গবর নাটের রড লাগবে।
এটা গগন্নাথ পাতি বলে এই জিনিসটাকে। বন্ধুরা গগন্নাটের এটা একটা অ্যাডজাস্ট করার ব্যাপার থাকে, অ্যাডজাস্ট করার ব্যাপারটা তোমাদের পরে নেক্সট ভিডিওতে দেখাবো। কারণ এইটা অনেক সমস্যা হয় যদি অ্যাডজাস্ট ঠিক মতো না করা হয়, যখন এই গাড়ির মেশিনটা স্টার্ট দেবে অটোমেটিক তোমার স্পিড বেড়ে যাবে, কমতে যাবে না, স্পিড হাঁ করে বাড়তেই থাকবে, বেড়ে বসে থাকবে। এই সমস্যা হয় গগন্নাটের যদি অ্যাডজাস্ট ঠিক মতো না থাকে। এর ভিতরে গগন্নাটের রডটা থাকবে আর একটা উপর দিক দিয়ে একটা স্প্রিং থাকবে। এই জিনিসটা হচ্ছে পিক আপটাকে কন্ট্রোল করে সবসময়। যেমন মোটর সাইকেলে আলাদা সিস্টেম আছে, কিন্তু এর সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। অটোমেটিক যখনই লোড পড়ে তখনই এ হচ্ছে পিক আপটাকে কন্ট্রোল করে। আর আমাদের মোটর সাইকেলের কাজটা হচ্ছে গিয়ে পিক আপটা হাতে কন্ট্রোল, কিন্তু এর হাতে নয়, এর হচ্ছে গিয়ে অটোমেটিক ও নিজে নিজে কন্ট্রোল করবে। যে যতটুকু বাড়িয়ে দেবে এর ভিতরে যদি লোড পড়ে সে অটোমেটিক লোডটাকেও সামলাবে, হচ্ছে গগন্নাটটাতে ওই পিক আপ কন্ট্রোলটা করবে। ওর কাজ হচ্ছে এইটা। পরে বন্ধু এই যে তোমার লাগিয়ে দিলাম এয়ার ফিল্টার, এটাকে এয়ার ফিল্টার বলা হয়। বন্ধুরা কার্বোরেটরটা লাগানোর পরে তোমার একটা রাবারটার একটা ওয়াশার থাকে প্যাকিং টাইপের, লোহা দিয়ে আর রাবার দিয়ে বানানো থাকে জিনিসটা, ওইটা ঢুকবে। তারপরে তোমার ঢুকবে হচ্ছে গিয়ে এয়ার ফিল্টার। মেশিনটা এমন কিছু কাজ নেই যে প্রচুর কাজ, সামান্য কটা কাজ, তুমি দেখলেও বুঝতে পারবে। খুবই সহজে মেশিনের কাজ করা। সাইলেন্সার লাগিয়ে দেবো বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, এই যে তোমার নিচে দেখছো যে আমি পাতিটা লাগাবো পরে, এই পাতিটা কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ। পাতিগুলো লাগাবে, কেননা এই জন্য এটা হচ্ছে এয়ার যাওয়ার জন্য, হাওয়া যাওয়ার জন্য এই পাতিটা লাগানো। পাতিগুলো যদি না লাগানো হয় ইঞ্জিন প্রচুর হারে হিট হয়, আর হিট হলে পরে তোমার এই সমস্যাগুলো হবে। তোমার ইঞ্জিন সিজ হয়ে যাওয়ার প্রবলেম থাকবে, কেননা ইঞ্জিনটা তো এয়ার কুলার সিস্টেম। হ্যাঁ বন্ধুরা, যেটা লাগাচ্ছি সেটা হচ্ছে তোমার সিডিআই কয়েল বলে, প্লাস সিগনেশন কয়েল বলে। এটাই হচ্ছে প্লাগে কারেন্ট যায়, সেই ক্ষেত্রে তোমার মেশিনটা স্টার্ট হয়। প্লাগে লাইন দরকার মেশিনের। এটা অ্যাডজাস্ট করবে তোমার ওর যে ম্যাগনেটে, যে একটা ম্যাগনেট থাকে, সেই ম্যাগনেট থেকে একটা কাগজ ভরে নিয়ে অ্যাডজাস্ট করে নেবে। যদি ম্যাগনেটে ঘষা না খায়, এক চুল যদি ফাঁকা থাকে, তাহলে তোমার কারেন্ট খুব ভালো কারেন্ট দেবে, মেশিন স্টার্ট ভালো হবে, কোনো সমস্যা হবে না। এই যে তারটা বেরিয়েছে, এটা হচ্ছে স্টার্ট বন্ধ করার জন্য। এটা ডাইরেক্ট পেছনে যে সুইচে লাগবে তারটা, ডাইরেক্ট যেমন অফ করা হয় মেশিন। অনেক সময় তেল ভরে অফ করা হয়, তেলটা বন্ধ করে দেওয়ার পরে অ্যাকচুয়ালি এটা সেরকম হবে না। এটা হচ্ছে গিয়ে তোমার যখনই ডাইরেক্ট সুইচটা অফ করে দিলে মেশিনটা অফ হয়ে যাবে। এরপরে বন্ধুরা আর কিছু বলার নেই। এরপরে সব উপরে ক্যাবিনেটে সব ফিটিং হবে।
ধুয়ে নে নারকেল বুঝে নারকেল বুঝ করছিস নাকি জিনিস কত জিনিস লাগানো থাকে লাগালে ওটা গোটা বানিয়ে ভাঙা নাকি কোন লক আছে তো ঠিক আছে লক আমার আছে না লক হ্যাঁ ফোল্ডিং মতো ফোল্ডিং মতো চল গায় ও আসলে কিন্তু সেদিন স্টার্ট করে আমি ব্যাপারটা দেখবো আজকে 10 নম্বরে ঢুকলাম নামটা দে মুজিকে আটা 10 নম্বর করে নেটটাই ছিল কেন আমি নামটা লাগাও দুটো ক্যাশ আটা শেষ করে দেব কোন দিন ছুটি দে আমি দেখিনি দুই কথা দেখ এটা কি ওই নার্সটা নাম বলে এই ইঞ্জিন গুলো দিয়ে তো তোর মোটর ভ্যানে ইসে লাগে না মোটর ভ্যানে না ওই তো ভ্যানের মতো ভ্যান ভাই হাফ নিজেরা কিনে ভাই লাভ হইছে লাভ হয় 50 টাকা মুদ্রা 50 ও টাকা না সেটা দিছি গাড়ি চালানোর দিকে ঠিক আছে 50 টাকা 50 টাকা দাম নিছে ওই এই যে পাগল আচ্ছা ঠান্ডা লাগে রে মন খারাপ গাড়ি চালালে রাত্রে বেলায় সাইকেল চালাতে ঠান্ডা লাগে সকালবেলা লাগাবে কি করবো 40 টাকা লাগাবে চল দাও হয়রান না মাঝে মাঝে সে বাজতেছে মাঝে মাঝে বাজ দিছে না না বাজ দিয়ে একটা